বাংলাদেশের মাটিতে থেকে রাজনীতি করেছি, আরে ভাই রাজনীতিবিদ হিসেবে তৈরি হয়েছি। গুপ্তচর বৃত্তি আর রাজনীতি এক নয়। আরে ভাই সংস্কার তো আমরা তোমাদেরকে শিখিয়েছি, আমরা বলে দিয়েছি, তোমরা সেখান থেকে কপি করেছো, কপি পেস্ট। এখন কপি পেস্ট চলে না। এই বাস দিয়ে কি তারেক রহমান হওয়া যাবে? এই বাস দিয়ে তারেক রহমান হওয়া যাবে? তারেক রহমান হইতে হইলে এই যে জনসমুদ্র হচ্ছে, ওই জনসমুদ্র করে দেখাও, লড়াই করো। বাংলাদেশের প্রশ্নে আপোষ চিন্তা